আসসালামু আলাইকুম। দ্য মেডিসিন ডায়েরিতে আপনাকে স্বাগতম। আজকে বলবো খুলনার নাক কান গলায় স্পেশালিস্ট ও সার্জন ডাক্তার মোহাম্মদ জুনায়েদ শাকিক সম্পর্কে। তিনি এমবিবিএস, এসওএমসি, ডিএলও, বঙ্গবন্ধু মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় সহকারী অধ্যাপক, নাক কান গলা ও হেড নেক সার্জারি বিভাগ, গাজী মেডিকেল কলেজ ও হসপিটাল, খুলনা। তিনি যে সকল চিকিৎসা দিয়ে থাকেন, কানে ব্যথা, পুজ, শ্রবণশক্তি কমে যাওয়া বা শব্দ শোনা, সব ধরনের কানের চিকিৎসা, নাক বন্ধ, সাইনাস ইনফেকশন, অ্যালার্জি বা নাক থেকে রক্ত পড়া, সব সমস্যার সমাধান, গলা ব্যথা, টনসিল বড় হওয়া, কণ্ঠস্বর ভেঙে যাওয়া বা থাইরয়েড সমস্যার সঠিক চিকিৎসা। এছাড়াও মাথা ঘোরা, শিশুদের নাক কান গলার সমস্যা এবং প্রয়োজনে অপারেশনও করেন। রোগী দেখার সময় শনি থেকে বৃহস্পতি, শুক্রবার বন্ধ, সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত। স্যারের সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 013050333600। হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করা যাবে। আরও অন্যান্য ডাক্তারের সম্পর্কে জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ও বিভিন্ন ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সচেতনমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেল ভিজিট করুন। ধন্যবাদ।